এই জমি সব বসের। এদিকে এই ভুট্টা খেতে একদম দূর চোখে দেখা যায় দূর বসের। এই ঘরেই আনে হলো গুদাম ঘরেই আনি রাখে সব ভুট্টা, গম, তারপরে ঘাস, এগুলা এগুলা সব গম, সব গম। এই নিল ঘাস, শুকনা ঘাস, এগুলা চাষ করে। বিভিন্ন রকম গাড়ি, স্কুটার, অভাব নাই। ঘাস সকালে এক গাড়ি বেচছে। এই ভুট্টার বস্তা এখন বানছি আর কি, মেশিনে ভরে দিছে, মেশিনের মতো করি ইয়েতে ভরে দিছে আর বানছি। আরো কয়েক গা আছে বাঁধা বাকি আছে। এ হলো ঘাস, এ হলো ভুট্টা। মনকে মন ভুট্টা নষ্ট হয়, বিক্রি করে নষ্ট হয়। ভুট্টা বিশাল এক গোডাউন, এক এক অ্যাঙ্গেল কি মোড়া মোড়া, এগুলো দিয়ে বানাইছে গরিয়ান। বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি, ঘাস, শুকনা ঘাস খেরের মতো এগুলো মেশিনে বান্ডিল করে এলায়, এগুলো গাড়ি টুকরা দিয়ে সেল করে। যন্ত্রপাতির অভাব নাই, মেশিনিয়ান নতুন, সম্ভবত গম ভুট্টা বাংলায় আনছে।